আরে বাপরে বাপ, বাবা তুমি এগুলা কি করতেছো? তুমি কেন আমার মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে মার্বেল গুলা ঢুকাচ্ছ? তুমি কি বাচ্চা হয়ে গেলে নাকি? আবার দেখি বলো ঢুকাচ্ছ। এইসবের কারণে তো আমার মোটরসাইকেলটা নষ্ট হয়ে যাবে। আরে আমার ছেলে, তুমি কোনো চিন্তাই করো না। আমি তো শুধু দেখতে চেয়েছিলাম মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে বল আর মার্বেল ঢুকালে কি হয়। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এর জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে আমার ছেলে, এবার তুমি মোটরসাইকেলটি স্টার্ট করো, দেখো সবগুলো মার্বেল বের হয়ে আসবে। আরে বাবা, আসলেই তো এটা দেখতে অনেক ভালো লাগছে।